নমস্কার বন্ধুরা, আজকে আমি চাল নারকেল দিয়ে নবান্ন বানাবো। দেখেন বন্ধুরা, আমি নারকেলটা কোড়াইয়া চাল আর নারকেল একসাথে বাটবো। দেখেন বন্ধুরা, আমি বাটতে আছি। চালটা খুব ভালো করে বাটতে হবে। এই দেখেন, এখানে মিহিন করে বাটতে হবে। মিহিন করে বাটলে খাইতে অনেক টেস্ট লাগবে। দেখেন বন্ধুরা, আমি চাল আর নারকেল বাটা হয়ে গেছে। এই বাটি মিহিন করে দেখেন। এখন এর মধ্যে মিহিন করে একটু আদা বাটা দেবো। আদা বাটা দিলে সেটা খুব ভালো হয় আর খাইতে খুব স্বাদ লাগে। দেখেন বন্ধুরা, আমার চালটা বাটা হয়ে গেছে। এখন চিনি দিয়ে জল দিয়ে এটা ভালো করে মাখাবো। ভালো করে মাখাইতে হবে। পরিমাণ মতো জল দিতে হবে যাতে পাতলা না হয়ে যায় বেশি। আমরা আজকে নবান্ন বানাইছি ডাব নারকেল দিয়া, খেতে খুব ভালো হয়েছে। ডাব নারকেল, আদা, চিনি আর আতপ চাল দিয়ে খুব ভালো হয়েছে। আমার বৌমা বানাইছে।